আসসালামু আলাইকুম এন্ড হে গাইস, দিস ইজ মারুফ শান্ত। সো গাইস, আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ড্রোন। সো ড্রোন আমরা কিভাবে চালাবো, এই প্রথম আর কি আমি ড্রোন ইউজ করতেছি। সো আমার কাছে যে ড্রোনটা আছে এটা হচ্ছে DJI মিনি এসি। আমার কাছে মনে হয় যে ড্রোনের জগতে কিন্তু DJI ব্র্যান্ডটা কিন্তু সব থেকে বেশি ভালো। ইভেন আমি যদি বলি অন্য যে ব্র্যান্ড সবগুলাই কিন্তু চায়না, ইভেন DJI যে এটাও কিন্তু চায়না ব্র্যান্ডে। সো তাহলে আমরা এখন একটু এটা আনবক্সিং করি, লেটস গো অ্যান্ড চেক ইট আউট। এটার ওজন হলো 249 গ্রাম। তো এটার মধ্যে আছে হলো ড্রোন আছে, কন্ট্রোলার, যেহেতু আমি এটা স্ট্যান্ডার্ড প্যাকেজ, জাস্ট এই বক্সের ভেতরেই এগুলো আছে। আর আমি যদি কম্বো নিতাম তাহলে ওইটার সাথে এক্সট্রা একটা ব্যাগ থাকতো আর 3টা ব্যাটারি থাকতো। সো এই হচ্ছে ব্যাপার। সো এটা হচ্ছে টাইপ সি আর এটা হচ্ছে টাইপ বি। তো টাইপ সি যেটা, এটা হচ্ছে ড্রোন আর কি চার্জ দেওয়ার জন্য, আর কন্ট্রোলারটা চার্জ দেওয়ার জন্য। ওকে, এখন আমরা এই ড্রোনটা কিভাবে চালাতে হয় তো এই বিষয় নিয়ে আমরা এখন কথা বলবো। সো এগুলো হচ্ছে ইউএসবি কেবল। সো আমরা যারা অ্যান্ড্রয়েড ইউজার তাদের জন্য এটা খুবই কাজে লাগবে, আর সেটা আমি অবশ্যই ভিডিওর মধ্যে দেখিয়ে দিব। আর সাথে ছিল স্পেয়ার প্রপেলার, স্ক্রুড্রাইভার যেটা, সেটা দিয়ে ড্রোনের যে পাখাগুলো আছে, মানে স্পেয়ার যে প্রপেলার গার্ড আছে ওইগুলো আর কি টাইট দেওয়া হবে। সো এখন আমরা ড্রোনটা কিভাবে চালাতে হবে, ড্রোনটার মধ্যে কি কি আছে, সো এই বিষয়টা দেখাই। সো এইগুলো দেখলেই বাকি সব আপনারা বুঝতে পারবেন। সো এটা হচ্ছে কন্ট্রোলার। সো আগে কন্ট্রোলারটা আমি দেখাই কিভাবে খুলতে হবে। সো এইভাবে টান দিলে খুলবে। আর কন্ট্রোলারে এইখানেই থাকবে হচ্ছে আমরা যে এই যে জয়স্টিক আছে, এই জয়স্টিক আর কি কন্ট্রোল করার জন্য। তো এগুলো আর কি এইভাবে করতে হবে। ওকে, এখন আমাদের প্রথম কাজ যেটা, সেটা হচ্ছে DJI অ্যাপস আছে, সেই অ্যাপসটা আমাদেরকে ইনস্টল করতে হবে। সো যেহেতু আমার ফোনের মধ্যে DJI অ্যাপসটা আছে, তো এই অ্যাপসটাকে আমি ওপেন করব। এটা কেবলের মাধ্যমে কানেক্ট করতে হবে। সো আমি একটু আগে আপনাদেরকে দেখাইলাম যে আরও যে 2টা কেবল আছে, সেই 2টা আসলে কিসের জন্য। সো এই 2টা আসলে এইটার জন্য। সো যেহেতু আমারটা অ্যাপল, সো অ্যাপলের জন্য আপনাদের যদি অ্যান্ড্রয়েড হয় তাহলে এটা খুইলা তার অ্যান্ড্রয়েডটা লাগাই দিবেন। সো অনেকেই ভাবে যে অন্য বা কীভাবে করতে হবে। সো এটা এইভাবে দিয়ে দিবেন, আর এটা এই পাশ থেকে। আর অনেকেই মনে করে যে এটা এইভাবে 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 না। সো এটা হলো এই নিচের দিকে একটু টান দিতে হবে। তো ওকে, চার্জ দেওয়ার জন্য। আর এই পাশে যেটা, এটা হচ্ছে স্টোরেজ, মেমোরি কার্ড। আর সামনে এটা ক্যামেরার প্রোটেকশনের জন্য খুবই একটা ভালো জিনিস। এখন এটা আসলে কিভাবে কানেক্ট করতে হয় সেটাও দেখাই। ফার্স্ট অফ অল যে পাওয়ার বাটনটা আছে এইটাকে আমরা একবার প্রেস করব। প্রেস করার পরে সাথে সাথে আরেকবার প্রেস করব। প্রেস করার পরে এই তো আমাদের পাখাটা অন হয়ে গেছে, আরেকটা সাউন্ড হবে। তো যেহেতু আমরা ড্রোনটা উড়াবো, সো সেই জন্য আমাদের যে ক্যামেরার যে প্রোটেকশন আছে এটা আমরা খুলে দিব। এখন আমাদেরকে কন্ট্রোলারটা কানেক্ট করতে হবে। এটা হলো একবার প্রেস করব, প্রেস করার পরে সাথে সাথে সেমভাবেই আরেকবার প্রেস করব। তো এটা এখন হচ্ছে আমার যে ড্রোন আছে এটার সাথে কানেক্ট হবে। সো এই যে এখন হলো কানেক্ট হয়ে গেছে। আগে থেকেই সেট করা ছিল, সেজন্য আর আমার এখানে কোনো ঝামেলা করতে হয় নাই। সো এইখানে আছে হচ্ছে গো ফ্লাই। সো আমরা এখানে গো ফ্লাই দিলে পারে। সো আপনারা কিন্তু দেখতে পারতেছেন যে এখানে কিন্তু সবই দেখা যাইতেছে। মেমোরি কার্ড লাগাই নাই, সেজন্য আমাকে কি করতে হবে, এখন যদি আমি ভিডিওটা করতে চাই তো সেজন্য আমাকে আমার ফোনের যে রেকর্ডিং আছে এটা দিয়ে রেকর্ড করতে হবে।
গো ফ্লাই দেখা যাচ্ছে, টেক অফ। এদিকে দেখো, হ্যাঁ এই তো আমার ড্রোনটা কিন্তু উপরের দিকে উঠে গেছে। সাউন্ড যে জয়স্টিকটা আছে এটা আমি যদি উপরের দিকে নেই তাহলে ড্রোনটা উপরের দিকে যাব, আর যদি নিচের দিকে নেই তাহলে ড্রোনটা নিচের দিকে যাব। পাশে যদি ঘোরাই তাহলে ড্রোনটা রাউন্ড দিব, আর যদি ডান পাশে নেই তাহলে এই পাশ থেকে রাউন্ড হবে। ওকে, আরেকটা বিষয়, তো আমার ডান পাশে যেটা এটা যদি আমি সামনের দিকে নেই তাহলে ড্রোনটা সামনে যাবে, আর আমি যদি পেছনের দিকে নেই তাহলে ড্রোনটা পিছনের দিকে যাবে। আর এটা যদি আমি ডান দিকে নেই ড্রোনটা যাবে ডান দিকে, বাম দিকে নিলে বাম দিকে যাবে। তো এখানে একটা কথা আছে, আমার ক্যামেরাটা এখন আমার দিকে, তো এখন আমার ডান পাশে কন্ট্রোলারটা এটা যদি আমি সামনের দিকে নেই তাহলে কিন্তু ক্যামেরাটা কিন্তু আমার দিকে আইসা পড়তেছে, আর আমি যদি পেছনের দিকে নেই তাহলে কিন্তু ক্যামেরাটা কিন্তু আমার সামনে চলে যেতেছে। তো এইখানে যে কারেকশনটা মানে মূলত ক্যামেরাটা যেদিকে থাকবো সামনে নিলে ড্রোনটা ওই দিকে যাব। তো এইটা হচ্ছে মেন বিষয়। সো যেহেতু ক্যামেরাটা এখন ওই দিকে, সো আমি যদি এখন এইদিকে নেই তাহলে এইদিকে যাব। সো একটু উড়াই দেখি। ও ভিডিও রেকর্ডিংয়ের অপশন আছে। সো যেহেতু আমার এখানে কোনো মেমোরি কার্ড নাই, আপনারা চাইলেই ফোনের মাধ্যমে এটা ভিডিও করতে পারবেন। সো এটা কিন্তু ভিডিও হচ্ছে। তো ওয়াও, রোদ্রের মধ্যে করতেছি তো। ও ম্যান, আসলে কিভাবে লাইন নিতে হবে। সো এখানে এইচ আছে বা হোম, তো এটা কিন্তু ল্যান্ড হয়ে যাইতেছে খুব স্মুথভাবে, কিন্তু আমার এই ড্রোনটা ল্যান্ডিং। আমার এটা যে ড্রোন, এটার যে ফ্লাই টাইম এটা হচ্ছে বলা যায় যে 20 থেকে 25 মিনিটের মতো আমি যতটুকু পাইছি। বাট আমি মনে করি 25 মিনিটের মতো 200 থেকে 250 মিটার পর্যন্ত উপরের দিকে যায়, আর লম্বাই যেদিকে যায় সেটা হচ্ছে 4 কিলো কথা। কিন্তু আপনারা যারা শুরুর দিকে আছেন, মানে 4 কিলো কেন, আধা কিলো পর্যন্ত যদি নেন, জাস্ট আপনার চোখের সামনে থেকে যদি ড্রোনটা যদি চলে যায়, মানে আত্মায় পানি থাকবে না। এটা আমার সাথে হয়েছে। আর এটা হচ্ছে আমি সর্বোচ্চ তুলছিলাম হলো 75 মিটার পর্যন্ত। আরেকটা সুবিধা আছে যেটা কিনা বলা যায় যে ম্যাপ। তো ড্রোনটা আসলে কোন জায়গায় আছে আপনারা চাইলে সেটাও দেখতে পারেন। মোটামুটি অনেক দূরে যদি চলে যায়, যদি আপনি যদি ল্যান্ড করতে চান, ওইখানে কিন্তু রিটার্ন হোম নামে একটা অপশন আছে, সেটা আসবে। তো রিটার্ন হোম মানে আপনার যে হোম, ড্রোনটা কোথা থেকে উড়াইছেন সো ওইখানে কিন্তু অটোমেটিক আইসা বলবো। ভিডিওটা করলাম, এখন ভিডিওটা করার পরে এখন আমার দেখবো যে গ্যালারিতে আছে নাকি। তো যদি গ্যালারিতে না থাকে, সো এইখানে কিন্তু গ্যালারিতে নাই ভিডিওটা। তো তাহলে আমি এটা কীভাবে আনবো? তো এখানে যে অ্যালবাম আছে, সো এই অ্যালবামের মধ্যে দিলেই এখানে কিন্তু নাই। তো ওই আমার কাছে যদি স্টোরেজটা থাকতো তাহলে কিন্তু আমি দেখতে পেতাম। তাহলে আমাকে কী করতে হবে? অ্যাপ অ্যালবামে যাইতে হবে। সো অ্যাপ অ্যালবামে গেলে এই তো আপনারা দেখতে পারতেছেন যে 3 মিনিট 15 সেকেন্ডের একটা ভিডিও। তো জাস্ট আর কি সেভ ডাউনলোড আছে, সেভ অ্যালবামটা দিয়ে দিলাম। সো এইটা কিন্তু এখন কিন্তু আমার গ্যালারিতে আইসা পড়ছে। এই তো গ্যালারিতে আইসা পড়ছে। সো এটা যদি অফ করতে চান তাহলে অবশ্যই আমরা যেভাবে অন করছি সেভাবে হবে। জাস্ট একবার ক্লিক করবেন, ক্লিক করার পরে আরেকবার শেষ। অফ না, এখন অফ। সো সেমভাবে আমার এটা অফ করতে হবে। আমি যদি এটার মধ্যে ক্লিক করতাম তাহলে কিন্তু আমার এই ড্রোনটা অটোমেটিক আইসা পড়তো। তারপরে এইখানে কিন্তু ভিডিও রেকর্ডিং করার অপশন আছে, এটা হচ্ছে ছবি তোলার জন্য, এটা হচ্ছে জুম আউট জুম ইন করার জন্য। সো গাইস, আমি কিন্তু কোনো টেক রিভিউ আর না। সো আমার পক্ষে আসলে যতটুকু সম্ভব হয়েছে এই 2 দিনে ব্যবহার করার পরে, আর ভিডিওর যে ফুটেজ সেটা অবশ্যই আপনারা দেখতে পারতেছেন। আমি মনে করি যদি আমি স্টোরেজটা লাগাই তাহলে হয়তো ভিডিও কোয়ালিটি আরও ভালো হতে পারে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। তো এতটুকুই, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি এই রমজানের মধ্যে সবাই ভালো থাকবেন, আর আমিও আপনাদেরকে এই রমজানের মধ্যে আরও ভালো ভালো নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করবো আপনাদের জন্য। তো
সো এতটুকুই, সবাই ভালো থাকবেন। দিস ইজ মারুফ খান শান্ত টু ইউ গাইস।